আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আইএসএ নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আজকের এপিসোডে আপনাদের সাথে শেয়ার করব আইফোনের C4 চার্জার সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। প্রথমে আসি C4 চার্জার কেমন হতে পারে। দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে একটি আইফোনের অন্যটি C4 চার্জার, অর্থাৎ অ্যান্ড্রয়েড সেটে যেসব চার্জার ব্যবহার করা হয় ওইসব চার্জারকে C4 চার্জার বলা হয়। আইফোনে ভিন্ন ধরনের চার্জার ব্যবহার করার কারণে আইফোনের বিরুদ্ধে অভিযোগ উঠেছে ইউরোপীয় ইউনিয়নের। তাছাড়া আইফোন কেনার সাথে আইফোনের চার্জার কিন্তু গ্রাহককে আইফোন কোম্পানি দেয় না, আইফোন চার্জার এক্সট্রা করে কিনে নিতে হয়। এবং ইউরোপীয় ইউনিয়ন চাইতেছে যে সব অ্যান্ড্রয়েড ফোনের চার্জারগুলা এবং আইফোনের চার্জার যেন অ্যান্ড্রয়েডের মতো করে C4 চার্জার সিস্টেম হয়, তাহলে সব অ্যান্ড্রয়েড ফোন একই চার্জারের আওতায় চলে আসবে। এতে গ্রাহকের সুবিধা এবং ভোগান্তি কমবে। অবশেষে অ্যাপল কোম্পানি মাথা নত করলো। আগামী বছর আইফোন 50-তে ধারণা করা হচ্ছে যে C4 চার্জার সিস্টেম ব্যবহার করা হবে, অর্থাৎ C4 চার্জার ব্যবহার করতে পারবে। আর সেই লক্ষ্যে কাজ করে চলছে যাতে আগামী বছর ইভেন্টে আইফোন 50-র মাধ্যমে গ্রাহক C4 চার্জার ব্যবহার করতে পারে। আর এটা নিয়ে নিউজ করলো ভারতের বিখ্যাত একটি পত্রিকা আনন্দবাজার।